ইসল্যান্ড বা দ্বীপ, এই কথাটি মনে আসলে সর্বপ্রথম যে জায়গাটির কথা মনে পড়বে তা হচ্ছে সেন্ট মার্টিন। কিন্তু আজ আমরা কয়েকটি ভিন্ন দ্বীপ দেখব, আরও দেখব কাশফুলের সমারোহ, সাথে দেখব বিরুলিয়া ৬০ ফিট খ্যাত একটি সুন্দর রোড। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো এভাবে স্বল্প খরচে একদিনের মধ্যে একটা রিল্যাক্স ডে ট্রিপ দেওয়া যায়। চলো। দিয়াবাড়ি যেতে হলে সর্বপ্রথম আপনাকে মিরপুর ১ নম্বর আসতে হবে। এখান থেকে আপনি খুব সহজেই বাস, লেগুনা এবং রিক্সা যোগে দিয়াবাড়ি পৌঁছাতে পারবেন। আমরা বেছে নিয়েছিলাম রিক্সাটাই। বন্ধু আছে যারা প্রচুর পরিমাণে ব্যাঘাত ঘটায়, আসেন আজকে আপনি একটা উদাহরণ দিন। অল টাইম বিজনেস প্রবলেম আছে না, যাদের হচ্ছে প্রচুর ওয়াশরুমে ধরে, বাথরুমের প্রবলেম হয়, দ্যাট সেন্স অফ ফিল করা। হ্যাঁ রিল্যাক্স মামা, চিল রে মামা, চিল। সে জায়গায় ঘুরতে আসছি, ঠিক আছে? এই যে এসব পোলা বানার জন্য মানে ঘোরার প্রথমে একটা প্যারা হয়ে যায়, ঠিক আছে? ওই যে আরেকজনের বদনা দিয়ে গেছে। আসসালামু আলাইকুম। বেসিক্যালি আমাদের আজকে সফর হচ্ছে আপনার তুরাগ সফর। তো তুরাগ সফরে আমাদের মূল অর্গানাইজার হচ্ছে আমাদের হাবিব ভাই। আমার বন্ধু ছিল হাবিব ভাই আজকে এই পুরো ট্যুরটার হচ্ছে ব্যবস্থা করছে। তো হোয়াট এভার এই ট্যুরটা নিয়ে বা এই সফরটা নিয়ে বেসিক্যালি ভাইয়ের কী মন্তব্য বা ভাইয়ের কী ফিলিং বা এই ট্যুরটা যে অর্গানাইজ করছেন কেমন পোলাপান আপনি মানে নিচ্ছেন? আসলে আমরা ট্যুরটা করেছি মিরপুর থানার অন্তর্গত 13 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে। আচ্ছা, আমি 13 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক। আচ্ছা আচ্ছা। আমার বড় ভাই মিরপুর থানার প্রেসিডেন্ট স্বেচ্ছাসেবক লীগের। তো আমরা আসলে সেবক লীগের পক্ষ থেকে আমাদের ভাই ব্রাদার যারা আছে প্রায় 50-60 জন নিয়ে আমরা একটা ট্যুর দিচ্ছি। আচ্ছা আচ্ছা। তাছাড়া সারাদিন একটু প্ল্যানটা যদি বেশ শর্টকাটে করতেন, যেমন সারাদিনের প্ল্যানটা থাকছে বড় ভাই বলবে, আমি বড় ভাইয়ের কাছে আমরা শুনি। মানে কোথায় যাচ্ছি বেসিক্যালি আমরা আজকে, মানে তোর আগে কোন কোন প্লেসটাতে যাবো? আমরা আজকে তুরাগের এই সিন্দিরটা ঘাট থেকে শুরু করে ওরা বিরুলিয়া যাব। বিরুলিয়া থেকে আশুলিয়ার ওইদিকে ঘুরে যে কোনো একটা স্পটে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, রান্নাবাড়ি হবে, রান্নাবান্না। তো আমরা আজকে সারাদিন ভরপুর লোকে এনজয় করবো ইনশাআল্লাহ। আর পুরোপুরি মানে স্পেশাল ক্রেডিট গোস টু হাবিব ভাই। হাবিব ভাই হচ্ছে অর্গানাইজার, পাশাপাশি আমার বড় ভাই আছে, আমরা সবাই মিলে বন্ধু। হাবিব এটা অর্গানাইজার, আমার সব কিছু, আমিও গেস্ট, আমি হাবিবের গেস্ট। আচ্ছা সবাইকে অনেক my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, nah, unlikely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The follows and grows, they know how to ignite me. Call me CEO, I've been running shit racing. And I ain't playing games, I create my own lane, making pleasure out of pain, turning minds into games, I'm the boss, I'm making change. I've been rocking this exchange, popping off and risking things, gonna make a name. I just wanna be famous, but I don't want that cheap fame. No, I'm not that vain, I just wanna be greatness. Take a loss, well, I'll admit. That's why I'll make it to the top, yeah, I commit. And no, I'm never getting lost, I get after it. Invest
investing in my own stock, cause it's faster than any crypto hits go. Let me spend everything that you see is something I invent, and it's only a percent. I'm gonna take shots. If I miss all, forget it, I'll take a fat loss just to learn all that's in it. I'm taking snapshots, learning how to fall and get it. I'm getting back up, always staying tall and sweating. I never back up, I don't miss a thing, I'll regret it. I'm always learning, you can call me academic. I'm always working, never been apathetic. That energy is like a poison, needs some antiseptic. সেই একটা জায়গা, মানে এক কথায় যদি কাশবন দেখতে চান আপনারা তাহলে এই প্লেসটা আসবেন। অস্থির, এক কথা অস্থির, মানে চারপাশে শুধু কাশবন আর কি বলে, আর আপনি আর কেউ থাকবে না আশেপাশে। এখানে হচ্ছে বেসিক্যালি পিকনিক আসছি, তারপরে সবাই হচ্ছে ক্রিকেট ব্যাট নিয়ে আসছে ক্রিকেট খেলার জন্য, আর ফুটবলও নিয়ে আসছে। আমি একটু ভিডিও করতেছি, ওই যে দেখাচ্ছি। আচ্ছা, এই যে ট্রফি কিন্তু তুমি সেই ভাই ভাই হায়দার কার আউটটা করা ঠিক আছে ভাই? আপনি কেমনে উঠলেন ভাইরা? What a shot it is! Shot! Shot! Boy, masuk! প্রায় অনেকক্ষণ খেলাধুলা শেষে
এখন আমরা সবাই পানিতে খেলবো। আঙ্গুলে ধরে আঙ্গুলে মাঝখানে ধরে। দাঁড়াও দাঁড়াও মইন, এই লাভ দিতেছো, দাও দাও। মইন ঠাই পাওয়া যায়, ঠাই পাওয়া যায়, আর দাঁড়ান যায় নি দেখো। এখন হবে খাবারের খেলা। এই খেলার ম্যান অফ দ্য ম্যাচ হয়েছিল আমার বন্ধু জাহিদ। ব্রেকফাস্ট আর লাঞ্চ মিলে ম্যান অফ দ্য সিরিজ বরাবরের মতো আমাদের হাবিব ভাই। সবচেয়ে বড় হচ্ছে বিরোধ হচ্ছে এই খাবারটা। সবাই মিলে একসাথে খাবার গেলে খাবারটা অন্যরকম টেস্ট লাগে। তারেক খেতেছোস? দিয়াবাড়িতে গোসল খাওয়া দাওয়া শেষে আমরা এখন বর্তমানে আছি না 60 ফিট, খুব ফ্যামিলিয়ার একটা স্থান বিরুলের মধ্যে। আমাদের এলাকার 60 ফিটের পর আমরা এখন দেখবো যে এই 60 ফিট আর এই 60 ফিটের মধ্যে কি তফাৎটা। তো চলে দেখা যাক। এই হলো সেই 60 ফিট। রাস্তার দুধারে যেন সবুজের সমারোহ। আপনারা যারা একদিনের ডে ট্যুর প্ল্যান করছেন, আমার মতে তাদের জন্য পারফেক্ট একটি জায়গা হতে পারে এটি। সকাল থেকে সন্ধ্যা দিয়াবাড়ি হতে বিরুলিয়া, আর সাথে অসাধারণ কিছু মুহূর্ত। সো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ মুহূর্তে। আশা করতেছি আপনাদের সবাই এই ভিডিওটা দেখে আপনারা অনেক এনজয় করবেন। পাশাপাশি আমাদের সারাদিনের যাত্রাটা খুব ফ্যান্টাস্টিক ছিল। আমাদের আশেপাশে যারা ছোট ভাই ছিল, বড় ভাই ছিল, সবাইকে মিলে ভালো একটা মোমেন্ট ছিল। স্পেশালি থ্যাঙ্কস গোজ টু হাবিব ভাই, বিকজ হাবিব ভাই পুরো ট্যুরটা অর্গানাইজ করছে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।